হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে নতুন একটি হেলথ বিষয়ক ব্লগে স্বাগতম। আজ আমি কথা বলবো হঠাৎ করে সর্দি কাশি বা জ্বর হলে কি করণীয় এবং এই বিষয়ে কিভাবে ম্যানেজমেন্ট করবেন এবং কি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট দেওয়া যাবে সেই বিষয়ে। অল্প কিছু মেডিসিন, ন্যূনতম প্যারাসিটামলের চেয়ে কম দামের কিছু মেডিসিন ইউজ করেই আপনি এটা থেকে মুক্তি পেতে পারেন, আপনার সুস্বাস্থ্য তৈরি করতে পারেন বা আপনি কিউর হয়ে যেতে পারেন। এই বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তার আগে রিকোয়েস্ট করবো, যারা আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিওটা দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। চলেন এবার মূল টপিকসে যাই। হঠাৎ করে সর্দি কাশি বা জ্বর এগুলো যদি লাগে বা এগুলা যদি কেউ আক্রান্ত হয়, তো এটার পিছনে অনেকগুলা রিজন থাকতে পারে। প্রথম রিজন হলো সিজন চেঞ্জ। এখন বর্তমানে বাংলাদেশে সিজন চেঞ্জ হতে যাচ্ছে, শীত আপকামিং। তো এই সময়টাতে অনেক বাচ্চা কাচ্চা থেকে শুরু করে বড়দের, বয়স্কদেরও হঠাৎ করে সিজন চেঞ্জের কারণে ঠান্ডা লেগে যেতে পারে, সর্দি বা কাশি হতে পারে। তো এই একটা জিনিস সিজন চেঞ্জ। আরেকটা হলো যদি কেউ বৃষ্টিতে ভিজে অথবা কেউ যদি পানি ইউজ করে, অনেকক্ষণ যাবত পানি ইউজ করে, এর জন্য হতে পারে। বৃষ্টি পানি তো কথা বললাম, অথবা ঠান্ডা কোনো কিছু যদি খেয়ে হঠাৎ করে গলা ব্যথা বা জ্বর বা হাঁচি কাশি শুরু হয়, এটা এটা হতে পারে, বৃষ্টি পানি তো হতে পারে। হম হঠাৎ করে বা মাথায় বৃষ্টি পানি পড়লে, বা ধরেন আপনি অনেকগুলা কাপড় কাচতেছেন, আজকে কাপড় কাচার পরে আপনি এইটা শুরু হয়ে গেল, এটা এই সিজন হতে পারে। তো এটার জন্য প্রথমে বলি, ম্যানেজমেন্টটা হলো কি। ম্যানেজমেন্টটা হলো আপনাকে কিছু অ্যান্টি অক্সিডেন্ট যুক্ত খাবার খেতে হবে। যেমন কিছু ফল, বেরি জাতীয় ফল, স্ট্রবেরি, ব্ল্যাকবেরি, তারপরে আমলকি, জাম্বুরা, পেয়ারা, কমলা, মালটা। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যেটা আপনাকে এই জ্বর বা কাশি এগুলাকে আপনাকে কিউর করতে সহযোগিতা করবে। এই একটা গেল। আর কয়েকটা মেডিসিনের আমি নাম বলবো। এটা লো পটেন্সি ইউজ করতে হবে, 30 পাওয়ার, এটা হোমিওপ্যাথিক মেডিসিন। এর মধ্যে প্রথম যে মেডিসিনের নাম বলবো সেটা হলো অ্যাকোনাইট নেপ 30। প্রত্যেকটা মেডিসিনে 30 পাওয়ার দিয়ে শুরু করতে হবে। এটার লক্ষণগুলো হলো আপনার হঠাৎ করে শুরু হবে। ধরেন আপনি আজকে দুপুরে কাপড় কাচছেন, গোসলের সময় দেখা যাচ্ছে 1-2 ঘন্টা পরে আপনার প্রচুর হাঁচি শুরু হয়ে গেছে, চোখ দিয়ে নাক দিয়ে পানি পড়া শুরু হয়ে গেছে হঠাৎ করে, বা গা গরম হয়ে যাচ্ছে, জ্বর আসবে। এই ক্ষেত্রে আপনারা এই এই পাওয়ারের মেডিসিনটা কিনে 1 ঘন্টা পর পর বা 2 ঘন্টা পর পর আপনারা 2 ফোঁটা করে খেতে পারেন 30 পাওয়ারটা। তবে মেডিসিন অরিজিনাল হতে হবে বিটি অথবা জার্মানির। বিটি অথবা জার্মানি মেডিসিন আপনার ইউজ করতে হবে যদি হঠাৎ করে এটা হয়ে থাকে। আবার সেকেন্ড, যে এটা যদি ধরেন আপনার মেডিসিন কমলো, আপনি 2-3 বার খাইলেন বা একদিন খাইলেন, এরকম 3 ঘন্টা পর পর 2 ফোঁটা করে, তাহলে যদি দেখেন কমের দিকে কমে যাবে মেডিসিন। আর যদি দেখেন না কমতেছে না, তাহলে আপনাকে 200 পাওয়ারটা ইউজ করতে হবে দিনে 2 বার, সকাল দুপুর, বা দিনে 2 বার ইউজ করবেন 2 ফোঁটা করে, 200 পাওয়ার, অবশ্যই জার্মানি মেডিসিন। নেক্সট যে মেডিসিনটার কথা বলবো সেটা হলো আপনার রাস্টক্স। এই যে ঠান্ডা জ্বরের জন্য বা বৃষ্টির পানি মাথায় পড়ে যদি হয়, আইসক্রিম খেয়ে যদি হয়, কোনো বরফ পানি মিশ্রিত খায়, অনেক সময় শরবত তৈরি করে বরফ পানি মিশিয়ে সেটা খেয়ে যদি ঠান্ডা লাগে, সেই ক্ষেত্রে আপনাকে এটার সাথে থাকবে প্রচুর শরীর কামড়াবে, গা ব্যথা করবে, এই মেডিসিনটা সিমটমে। এটা হলে আপনি সেম মেডিসিন রাস্টক্স 30 পাওয়ার 2-3 ঘন্টা পর পর খাবেন 2 ফোঁটা করে। এটা খেলে আশা রাখি সেরে যাবে। আর না হয় আপনার 200 ইউজ করবেন দিনে 2 বার করে 2 ফোঁটা করে। নেক্সট যে মেডিসিনটা আসবে সেটা হলো এলিয়ান সিটা। এলিয়ান সিটার একটা প্রমিনেন্ট সিমটম হলো আপনি হাসি দিবেন, প্রচুর হাসি হবে, ফ্যানের বাতাস সহ্য করা যাবে না, ফ্যানের নিচে থাকলে হাসি বাড়তে থাকবে, হাসির সাথে সাথে নাক দিয়ে পানি পড়বে। ওই মেডিসিন গুলো সেম, নাক দিয়ে একদম তরল পানি পড়বে আর চোখ দিয়ে পানি পড়বে।
এলিয়ান সিপার এটা পার্থক্য। নাক দিয়ে পানি পড়বে, চোখ দিয়ে পানি পড়বে। সেই ক্ষেত্রে আপনারা কোনো কোনো কিছু চিন্তা না করে প্যারাসিটামল না খেয়ে আপনারা হোমিওপ্যাথি দোকানের চেম্বারে চলে যাবেন, যে ওখান থেকে এই 30 পাওয়ারের অরিজিনালটা আনবেন। অরিজিনালটা এনে আপনারা 2 ফোঁটা করে জিভে দিয়ে খাবেন। যদি এটা শিশুদের হয়ে থাকে তাদেরকে 1 ফোঁটা করে খাওয়াবেন 3 ঘন্টা পর পর। আর যদি বড়দের হয়ে থাকে তাহলে আপনারা এটা 2 ফোঁটা করে 3 ঘন্টা 2 ঘন্টা পর পর খেতে পারেন। তারপরে যদি দেখেন এটাতে কমতেছে না তাহলে 200 ইউজ করবেন। তো এইভাবে যদি আপনারা ইউজ করেন তাহলে এই সিজনাল সর্দি, কাশি এবং জ্বর থেকে মুক্তি পাবেন। আশা রাখি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন, যাতে অন্য এই ভিডিওটা দেখে মেডিসিন ট্রিটমেন্ট নিয়ে উপকৃত হতে পারে। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো হেলথ টিপস নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।